সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমি হুসাইন আহমেদ, অ্যানিমেল বিডি ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি নূপুর মার্কেট, পাখির গলি। আমি এখন আপনাদেরকে পশু পাখির দাম জানাবো। প্রিয় দর্শক, আমি একটা দোকানে চলে এসেছি। আপনার অ্যাড্রেসটা একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে। আপনার অ্যাড্রেসটা একটু বলেন। আসসালামু আলাইকুম। আমার অ্যাড্রেস হচ্ছে যে এটা রিয়াজউদ্দিন বাজার, নূপুর গলি, পাখি মার্কেট বলে। এটা পাখি মার্কেট। আমার দোকানের নাম হচ্ছে আলী স্টোর। আলী স্টোরে আপনি মোটামুটি আসলে আপনার পাখি যেরকম মোটামুটি যা দরকার কম বেশি সব পাখি পাবেন। কি কি পাখি আছে একটু বলেন। আপাতত এখানে পাখি রাখছি, আমি বাজরিকা রাখছি। দর্শক, এখানে কালেকশন কোয়ান্টিটি পাখি অনেক বেশি দেখতে পাচ্ছেন। এই যে এখানে আপনার বাজরিকার বার্ড, এই যে অনেক কালেকশন। আপনারা যদি পছন্দ হয়ে থাকে ভিডিও দেখে এখানে এসে ক্রয় করতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। এটি হচ্ছে আলী স্টোর, সৈকত ভাইয়ের দোকান। প্রিয় দর্শক, এই যে অনেক সুন্দর সুন্দর বাজরিকার বার্ড। এগুলো হচ্ছে কি রানিং? হ্যাঁ, এগুলি আবার অ্যাডাল্ট রানিং পাখি। এখানে রানিংও আছে, অ্যাডাল্টও আছে না? আচ্ছা, রানিংগুলি কত টাকা জোড়া? রানিং আমরা 900 পর্যন্ত রাখা যাবে। রানিংগুলো হচ্ছে 900 টাকা রাখতে পারবে। 900 টাকা রাখা যাবে। অ্যাডাল্ট যদি নেন, মানে অ্যাডাল্টটাই রানিং, যেটা আপনার হচ্ছে আগে ডিম পারছে, হ্যাঁ ফুল অ্যাডাল্ট হয়ে গেছে। আর যদি নিউ অ্যাডাল্ট নেন, আমি 500 টাকা পর্যন্ত রাখতে পারবো জোড়া পেয়ার। আর যদি অ্যাডাল্ট নেন, অ্যাডাল্ট আপনার 900 পর্যন্ত রাখতে পারবো। তো দর্শক, অ্যাডাল্ট মানে যেগুলি ডিম বাচ্চা দিবে রানিং আর কি, 900 টাকা পর্যন্ত রাখতে পারবে। আর যেগুলো নিউ অ্যাডাল্ট, এগুলো হচ্ছে 500 টাকা জোড়া। তারপরে অনেক ঘুঘু দেখতে পাচ্ছি দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে কি জাতের ঘুঘু? এটা হচ্ছে যে আপনার অস্ট্রেলিয়ান ঘুঘু। আপনার অস্ট্রেলিয়ান ঘুঘু, এটা অস্ট্রেলিয়ান ঘুঘু না? এগুলো হচ্ছে কি ডিম বাচ্চা দিবে? হ্যাঁ, এগুলো ডিম পারে, ডিম বাচ্চা। এগুলো কি রানিং? হ্যাঁ, এখানে আপনার অ্যাডাল্ট আছে, নিউ অ্যাডাল্ট আছে। অ্যাডাল্টও আছে, নিউ অ্যাডাল্ট আছে। অ্যাডাল্টগুলির দাম কত? এই যে যেগুলি অ্যাডাল্ট এগুলি আপনার প্রাইস রাখা যাবে 2000। আর যেগুলি নিউ অ্যাডাল্ট এগুলি রাখা যাবে 1500। দর্শক, নিউ অ্যাডাল্ট হচ্ছে 1500 টাকা, এবং হচ্ছে যেগুলি অ্যাডাল্ট এগুলো হচ্ছে ডিম বাচ্চা দিবে, এগুলো হচ্ছে আপনার 2000 টাকা পর্যন্ত রাখতে পারবে। তারপরে আপনারা দোকানে এসে দাম দর করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন। এই যে ঘুঘুর মধ্যে আপনার ছেলে মেয়ে চিনাটা অনেক একটা ব্যাপার আছে। বিশেষ করে এই দোকানে আপনার ঘুঘু অনেক কোয়ান্টিটি ঘুঘু পাখি আছে। তারপরে আপনার এই যে বাজরিকার বার্ডও আছে অনেক বিভিন্ন কালারের। তারপরে আর কি কি আছে একটু দেখেন। আমার কাছে এই যে আপনার ব্রাহ্মা মুরগি আছে, অনেক সুন্দর সুন্দর ব্রাহ্মা মুরগি আছে। এই যে বিশেষ করে ব্রাহ্মা আপনার আমেরিকান একটা জাত। প্রিয় দর্শক, ব্রাহ্মা গরু আছে। তারপরে এই যে এখন আবার মুরগির নাম আসছে। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে কত টাকা পিস? এটা জোড়া আপনার ফিক্সড রাখা যাবে 2000 টাকা। এটা জোড়া বিক্রি করতেছি, জোড়া 2000 টাকা। জোড়া 2000 টাকা। প্রিয় দর্শক, জোড়া 2000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এটা সাইজ অনুযায়ী দাম। মাংসের জন্য অনেক ভালো ব্রাহ্মা মুরগি। এই যে এটা ব্র্যান্ডের মুরগি। এটা এগুলো তো অনেক বড় হয় 3.5-4 কেজি ওজন। তারপরে এই যে এখানে তিথি না, এটা পেরু। হ্যাঁ, তিথি মুরগি। কোন দেশের জাত তিথি মুরগি? তিথি মুরগিটা হচ্ছে এটা আপনার পাকিস্তানি। এইগুলো পিস কত করে? এটা পিস জোড়া হিসাবে আসলে সেল হয়। কেউ পিস নিলে তার যেমন 1200 টাকা জোড়া বিক্রি করতেছি। 1200 টাকা জোড়া বিক্রি, পিস করবে 600 টাকা। পিসের দাম পড়বে হচ্ছে আপনার 600 টাকা। তারপরে এই যে এখানে হোয়াইট কালার ব্রাহ্মা না? এটা ব্রাহ্মা না? হ্যাঁ, এটা হোয়াইট কালার ব্রাহ্মা। এই যে প্রিয় দর্শক, হোয়াইট কালার আছে, এখানে কয়েকটা কালার আছে। এটাও কি একই দাম 1200 টাকা জোড়া? না, এটা 2500 পড়বে। ও, এটা 2500 সাইজ বড়। এটা সাইজটা বড়। আচ্ছা, সাইজটা বড়। প্রিয় দর্শক, এটা হচ্ছে 2500 টাকা জোড়া পড়বে। তারপরে এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে যে আপনার এই টার্কি না, এটা তিথি। এটা সাদা কালার। হ্যাঁ, সাদা কালারের তিথি। প্রিয় দর্শক, সাদা এবং এই যে এগুলো দেখতে পাচ্ছেন
এটা কালো কালার। কালো। এগুলা কত করে? একই? এটা না, এটা একটু প্রাইস একটু বেশি পড়বে। প্রাইস একটু সাইজে বড়। সাইজে বড় না, একটু কালারের কারণে। কালারের কারণে এটার দাম পড়বে কত? এটা 200 টাকা বেশি পড়বে, 1400 রাখা যাবে। আচ্ছা, 1400 টাকা না? 1400 টাকা জোড়া পড়বে জোড়া। দর্শক আরো কিছু পাখি আছে, এগুলো দেখাবো এখন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই যে এটা কালারটা অনেক বাচ্চা, এটা সিলভার। হ্যাঁ, সিলভার কালার দর্শক, আনকমন কালার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা এটা জোড়া কত করে? এটা জোড়া রাখা যাবে 700 টাকা। 700 টাকা জোড়া রাখা যাবে দর্শক। এই যে পিঠের মুরগি অনলি 700 টাকা জোড়া, সিলভার কালার। সিলভার কালার। তারপরে এখানে এগুলো ব্রাহ্মা কালার, লাল কালার আছে, ব্ল্যাক আছে, ব্ল্যাক, তারপরে রেড কালার এবং হোয়াইট কালার, 3টা কালার দেখতেছি ব্রাহ্মা মুরগি। এগুলোর দাম সব 1200-1400 টাকা জোড়া। না, এগুলি 2500 করে পড়বে। এগুলো সাইজে বড়, এটা ব্রাহ্মা মুরগি। সাইজ অনুযায়ী দামটা বেশি পড়বে, সাইজ যদি বড় হয়। আর ছোটগুলি হচ্ছে আপনার 1200 টাকা। দেখাইলাম এই যে, না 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 না, ছোট এগুলি দেখাইছি। এটা তিথির মুরগি দেখাইছি। তিথি মুরগি দেখাইছি। তিথি মুরগি দেখাইছি। এগুলো হচ্ছে 2500 টাকা না? 2500 টাকা। ছোট এটা 2000, এটা 2000, ওটা 2500। আচ্ছা, তারপরে এই যে ছোট এগুলো ছোটগুলি 2000 দর্শক। এই যে তারপরে আর কি আছে? ফাইটার আছে আমার কাছে, সরাল ফাইটার দর্শক। এই যে ফাইটার মুরগি আছে, এটা হচ্ছে 2000 টাকা জোড়া। এই যে সরাল ফাইটার, এই যে এগুলো 2000 টাকা জোড়া। 2000 টাকা জোড়া। আর তিথি আছে বড় সাইজ, সিলভার। এগুলো একটু বড় সাইজ, বড় সাইজের তিথির আছে দর্শক, বড় সাইজের। এই যে অন্য কথা দেখা যাচ্ছে। হ্যাঁ, অন্ধকার তো। আচ্ছা, এইগুলো জোড়া কত? এটা জোড়া রাখা যাবে 2500। 2500 টাকা জোড়া। 2500 টাকা জোড়া। আর খরগোশ আছে আপনার কাছে না? হ্যাঁ, এটা হচ্ছে যে 2500 টাকা জোড়া রাখা যাবে। এটা একটু বড় সাইজ, উঁচা করে ধরেন। এখন কিছু খরগোশের বাচ্চা আছে, বাচ্চাগুলি দেখাবো। ওই দোকানে চলেন, একটু বাচ্চাগুলি দেখাবো। বাচ্চাগুলি সম্মানিত দর্শক, বাচ্চা অনেকটা ছিল, আসলে বিক্রি করতে করতে শেষ হয়ে গেছে ছোট। এই যে কিছু বাচ্চা আছে খরগোশের, সেই দর্শক। এই যে অনেক সুন্দর সুন্দর বাচ্চা। এইগুলা হচ্ছে পিস কত করে? এটা পিস আপনার মানে জোড়া 500 টাকা আছে, 600 আছে, বয়স অনুযায়ী দাম। 500 টাকা কি জোড়া? জোড়া। প্রিয় দর্শক, 500 টাকা জোড়া পর্যন্ত আছে খরগোশ। এই যে 500 টাকা। হোয়াইট কালার, মানে 250 টাকা পিস পড়তেছে। 250 টাকা। আপনার বিশেষ করে এই দোকানে হচ্ছে আলী স্টোর। 400 টাকা খরগোশ, অস্ট্রেলিয়ান ঘুঘু, ডায়মন্ড ডাব, ওজন অনেক হেভি ওজন মুরগি আছে। হ্যাঁ, এটা অনেক হেভি ওজন, এটার থেকে এটা অনেক হেভি। বাজিগার বার্ড আছে অনেক বিভিন্ন কালারের। 400 টাকা জোড়া। গিনিপিগ আছে না? গিনিপিগ, হ্যাঁ, অনেকগুলি গিনিপিগ আছে। গিনিপিগ কত করে জোড়া? গিনিপিগ 1000 টাকা জোড়া, 800 টাকা জোড়া। প্রিয় দর্শক, এই যে গিনিপিগ দেখতে পাচ্ছেন, 1000 টাকা জোড়া, অনলি 1000 টাকা জোড়া। 800 টাকাও আছে। 800 টাকা পর্যন্ত দিতে পারবেন। প্রিয় দর্শক, আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই এখানে এসে দাম দর করে ক্রয় করতে পারবেন। অনলাইনে বিক্রি করেন তো যদি নিতে চাই আশেপাশে, মানে নিউ মার্কেটের আশেপাশে। প্রিয় দর্শক, নিউ মার্কেটের আশেপাশে যদি কেউ নিতে চান তাহলে ওনারা বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিবে। আপনার নাম্বারটা একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে। আমার মোবাইল নাম্বারটা 0199 0199 719 719 3117 3117। তো দর্শক, নাম্বারটা শুনলেন, আপনারা ফোন করে যোগাযোগ করবেন যদি ভালো লেগে থাকে, ওখান থেকে পাখি ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।